নেশা হয়ে গেছে, নেশা। এবার ভাবছো তো যে কিসের নেশা? আরে আরে, তোমাদের সুমির সব থেকে প্রিয় জিনিস মানে কিউট থিংস এর নেশা। আরে এই কিউট জিনিসের কেনাকাটা কবে কমবে ভাই? আর কত বড় হব আমি। দাঁড়াও তোমরাই দেখো যে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে সব থেকে কিউট থিং হচ্ছে এই টেডি বিয়ার ইয়াররিংস। মন থেকে একটা সত্যি কথা বলছি গাইস, এত কিউট ইয়াররিং আমি কোনোদিনও দেখিনি। আর ওটা আমার কালেকশনের মধ্যে সব থেকে ইউনিক কালেকশন। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতন অ্যাকসেসরিজ পড়তে ভালোবাসো অবশ্যই কমেন্টে একটা হাই করে দিও। আর এই সমস্ত কিছু আমি কিনেছি ইনস্টাগ্রাম পেজ জুহিস কালেকশন থেকে। তোমরা হয়তো সকলেই জানো, কিন্তু এখন এই মাঝে মাঝে শাড়ি পরে ভিডিও করি, তো তার জন্য আমি দুটো দারুণ দারুণ চুড়ি সেটও কিনেছি। আর আমি এসব কিউট থিংস কিনবো, কিন্তু স্ক্রাঞ্চিস কিনবো না, এটা কি হতে পারে বলো তো? আচ্ছা, এবার তোমরা বলো যে কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমরা পারচেজ করতে চাইলে যাও ওই পেজকে ডিএম করো। থ্যাঙ্কস ফর ওয়াচিং।